সীতা হরণে মারীচের পরামর্শ। আর দিন দশানন আসিল বাহিরে, বুঝিয়া রাজার মন সারথি সত্তরে। আনিল পুষ্পক রথ অপূর্ব গঠন, সে রথের সারথি আপনি সমীরণ। হীরা মুক্তা মাণিক্য প্রভৃতি রত্নগণে, খচিত রচিত কত সঞ্চিত কাঞ্চনে। মনোরথে না আইসে রথের সৌন্দর্য, অষ্ট অশ্ববদ্ধ তাহে দেখিতে আশ্চর্য। সেই রথে আরোহণ করে লঙ্কেশ্বর, বিদ্যুতের প্রায় রথ চলিল সত্তর। নানা দেশ নদ নদী ছাড়িয়া রাবণ, সাগর লঙ্ঘিয়া যায় শতেক যোজন। শ্যামবট পাদপ যোজন শত ডাল, অশীতি যোজন মূল গিয়াছে পাতাল। তপ করে বাল্য খিল্য আদি মুনিগণ, মারীচ উদ্দেশ্যে তথা চলিল রাবণ। যথা তপ করে সে মারীচ নিশাচর, রথে চাপি তথা গেল রাজা লঙ্কেশ্বর। মারীচ আসিল ভয়ে রাবণেরে দেখি, সর্প যেন ভীত হয় গরুর নিরখী। ত্রাস পায় লোক যেন যম দর্শনে, পাইল মারীচ ত্রাস দেখিয়া রাবণে। রাবণ বলিল, তুমি মারীচ প্রধান, লঙ্কায় না দেখি পাত্র তোমার সমান। অযুত হস্তির বল তোমার শরীরে, দেবতা গন্ধর্ব সদা ভীত তব ডরে। বড় দুঃখে আসিলাম তোমার গোচর, সাগর লঙ্ঘিয়া আসি বনের ভিতর। দণ্ডকারণ্যেতে ছিল যত নিশাচর, সবাকারে সংহারিল রাম একেশ্বর। ত্রিশিরা দূষণ খর আদি যত ভাই, সবারে মারিল রাম আর কেহ নাই। শূর্পণখা ভগিনীর কাটে নাক কান, হইয়া মনুষ্য কীট করে অপমান। আপনি রাবণ আমি পুত্র মেঘনাদ, ঘটাইল ক্ষুদ্র রাম এতেকো প্রমাদ। না করি ইহার যদি আমি প্রতিকার, ত্রিলোকের আধিপত্য বিফল আমার। আজি লইলাম আমি তোমার শরণ, পাত্র কার্য কর পাত্র শুনহ বচন। শুনি তার পরমা সুন্দরী এক নারী, তার রূপ গুণ আমি কহিতে না পারি। তাহারে হরিব করি তোমারে সহায়, শুনিয়া মারীচ কহে করি হায় হায়। অবোধ রাবণ এ কি তোমার যুক্তি, কে দিল এ কুমন্ত্রণা তোমারে সম্প্রতি। প্রাণাধিক রামের সে জানকী সুন্দরী, হরিলে তাহারে কি রহিবে লঙ্কাপুরী। রাম সহ বিবাদে যাইবে জমপুরী, শ্রীরামের নিকটে না খাটিবে চাতুরী। কুম্ভকর্ণ বিভীষণ হইবে বিনাশ, মরিবে কুমারগণ হবে সর্বনাশ। লঙ্কাপুরী মনোহরা নাহিক উপমা, সৃষ্টি নষ্ট না করিও চিত্তে দেহ ক্ষমা। পরজুরি লঙ্কানাথ করি হে মিনতি, ক্ষমা করো রক্ষা করো লঙ্কার বসতি। আনহ যদ্যপি সীতা করহ বিবাদ, সবাকার উপরেতে পড়িবে প্রমাদ। কুমন্ত্রীর বচনেতে রাজলক্ষ্মী ত্যাজে, সুমন্ত্রী মন্ত্রণা দিলে লক্ষ্মী তারে ভজে। যেমন ছুটিলে হস্তি না রহে অঙ্কুশে, লঙ্কাপুরী তেমনি মজিবে তব দোষে। বিদিত রামের গুণ আছে সর্বলোকে, প্রাণ দিল দশরথ রাম পুত্র শোকে। সীতা বিনা রামের না যায় অন্যে মন, সীতার শ্রীরাম পদে মন সমর্পণ। কুমার তোমার সব থাকুক কুশলে, জ্ঞাতি পাত্র তোমার থাকুক কুতূহলে। বহু ভোগ করিবে হইবে চিরজীবী, আনিতে না করো মনে শ্রীরামের দেবী। রাম বিনা সীতা দেবী অন্যে নাহি ভজে, তবে তারে রাবণ হরিবে কোন কাজে। পরস্ত্রী দেখিলে তুমি বড় হও সুখী, স্ববংশে মরিবে রাজা অন্যথা না দেখি। রাজা বলে, মারীচ হরিণ হও তুমি, প্রবঞ্চিয়া রামেরে হরিব সীতা আমি। মৃগ বেশে যাব যদি আমি তার কাছে, আগেতে আমার মৃত্যু তব মৃত্যু পাছে। কার্য সিদ্ধি না হইবে পড়িবে সংকটে, অপরাধ না করিও রামের নিকটে। পরিণাম ভালো মন্দ বিভীষণ জানে, জিজ্ঞাসা করিও সেই ভাই বিভীষণে। ধার্মিক ত্রিজটা আছে বুদ্ধিতে পণ্ডিতা, যদি বলে আনিতে সে তবে আনো সীতা।
নহেন মনুষ্য রাম নিজে নারায়ণ, নতুবা অন্যের কার এত পরাক্রম। মনে না করিও শূর্পণখার অবস্থা, মরিল রাক্ষস বহু তাহাতে কি আস্থা। দূষণ ত্রিশিরা বধে না ভাবিও দুঃখ, আপনি বাঁচিলে হে ভঞ্জিবে কত সুখ। 14,000 রাক্ষস যেই মারে, সবংশে মরিবে রাজা রাগালে তাহারে। তোমার বিক্রম জানি শুনো লঙ্কেশ্বর, শ্রীরামে তোমায় দেখি অনেক অন্তর। আপন বিক্রম তুমি বাখানো আপনি, তোমা হেন লক্ষ লক্ষ জিনে রঘুমণি। ছাড়িলাম ভার্যাপুত্র স্বর্ণলঙ্কাপুরী, তপস্বী হইয়া তবু শ্রীরামের ডরি। তথাপি তোমার স্থানে নাহি কয়েরানো, পাঠাও রামের কাছে নাসিতে পড়ানো। আমার বচন তুমি শুনো লঙ্কেশ্বর, সীতা লোভ ছাড়িয়া চলিয়া যাও ঘর। যত বলে মারিচ রাবণ তত রোষে, রচিল অরণ্য কাণ্ড দ্বিজ কৃত্তিবাসে।